Assalamu alaikum, dear students. Hope you all are well. Today, welcome all of you to my basic English language skill. We are going to learn today the vowel sounds, the pronunciation of vowels. Okay, let's start. We know there are 5 vowels in English. They are A, E, I, O, and U. Some other 2 semi-vowels also, W and Y. W and Y. তো আমরা এই 5টি ভাওয়েল এবং 2টি সেমি ভাওয়েলের ইংরেজিতে যে আমরা উচ্চারণ করি, আসলে ভাওয়েলের উচ্চারণে আমাদের স্পিকিং এবং রিডিং এর মধ্যে সবচেয়ে বেশি কাজে লাগে। ভাওয়েলের উচ্চারণ যদি আমরা ভাওয়েল সাউন্ডগুলো যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে আমাদের জন্য রিডিং এবং কি স্পিকিংটা আমাদের জন্য খুব সহজ হয়। আমরা দেখি ভাওয়েল সাউন্ডগুলোকে আমরা কিভাবে ভাগ করতে পারি। আসলে ইংরেজি ভাওয়েল সাউন্ডগুলোকে 3 ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে Monophthongs, 2 নাম্বার Diphthongs এবং 3 নাম্বার হচ্ছে Triphthongs। আমরা জানি মনো শব্দের হচ্ছে অর্থ হচ্ছে এক বা একক, এটাকে বলতে পারি এক স্বরধ্বনি। আর ডি শব্দের অর্থ হচ্ছে 2, যাকে আমরা দ্বি স্বরধ্বনি বলতে পারি। আর ট্রাই শব্দের অর্থ হচ্ছে 3, এটাকে Triphthong হিসেবে 3 স্বরধ্বনি বলতে পারি। 3টা স্বরধ্বনি সমন্বয়ে উচ্চারিত। তো Monophthongs হচ্ছে একটি স্বরধ্বনির উচ্চারণ, আর ডিফথংস হচ্ছে 2টি স্বরধ্বনির উচ্চারণ, আর ট্রিপথংস হচ্ছে 3টি স্বরধ্বনির উচ্চারণ বা 3টি ভাওয়েলের সমন্বয়ে উচ্চারণ। যেহেতু মনোফথংস গুলো আমাদের একটি ভাওয়েলের উচ্চারণ দেয়, অতএব এটাকে আমরা বলতে পারি পিওর ভাওয়েল। অন্য কোনো ভাওয়েলের এটা এখানে কি লাগে না, সমন্বয় হয় না, অতএব এটা পিওর ভাওয়েল বলা যায়। তাহলে আমরা ভাগ করতে পারতেছি 3টা ভাগে। আমাদের মোট মনোফথংস আছে 12টি এবং ডিফথংস আছে 8টি। আমরা যদি এগুলো কন্ট্রোল করতে পারি, তাহলে আমাদের স্পিকিং এবং রিডিং এ আমাদের খুবই উপকার আসবে। তো আমরা দেখি আর কয়েকটা উদাহরণ, শুধু 3টা করে উদাহরণ দেখি। প্রথমে মনোফথংস। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি ইংরেজি স্মল লেটার আই এর মতন, যেটা বাংলাতে বলতে পারো দীর্ঘ ই। দিস ইজ one type of long vowel sounds, long vowel sound. E, as in the words be, he, me. যখন তুমি এটা উচ্চারণ করবে তখন তোমার ঠোঁটগুলো কি একটু বাইরে দিয়ে দিবে। ডিম, তারপর হি, মিল। তারপর আমরা দেখি as like capital I, capital I এর মতন এটার উচ্চারণ হবে ই, ই, ই এর মতন, যা রস্যই বাংলা আমরা উচ্চারণ করি এরকম, তবে ই। এটা ওয়ান কাইন্ড অফ শর্ট সাউন্ড। দেখি আমরা, যেমন ঠিন, লিপ, ফিল, এটসেট্রা। তারপর আমরা আরেকটা দেখি, এটা হচ্ছে ইংরেজি স্মল ই এর মতন, স্মল ই এর মতন। এটাকে আমরা বাংলায় বলতে পারি এ, এর মতন, এ। as in the words pen, ten, men, pen, ten, men। এরকম আরো আমাদের এখানে 3টা দেখলাম, মোট 12টা মনোফথংস আছে। আমরা যদি এগুলো কন্ট্রোল করি আমাদের জন্য খুব উপকার। দেখি এখন ডিফথংসের বিষয়টা। এখানে 2টা ভাওয়েলের উচ্চারণ একসাথে হবে, 2টা ভাওয়েলের উচ্চারণ একসাথে হবে। দেখো, the first one is E and capital I. এটার উচ্চারণ হবে A, A। And then the words play, day, make, make। দেখো, play, আমরা কিন্তু প্লে পড়ে আসছি ছোটবেলা থেকে, এটা হবে play, day,
মেক। তারপর দেখো স্মল a and ক্যাপিটাল I এর সমানে কি আই। as in the words cry, hi, bye, bye। তারপর দেখো উল্টো একটা সি, উল্টো সি এবং কি ক্যাপিটাল আই, এই দুইটাই মিলে কি হয় ওই। দেখো as in the words boy, খয়ে, ঠয়ে। আমরা কিন্তু পড়ে আসছি বয়ে, আসলে বয় না, ভয়ে, ভয়ে। ও এবং রসি, ভই, খই, ঠই, জয়, এটসেট্রা। এরকম আরো আমাদের 5টা ডিপথংস আছে। ওকে, এইগুলো যদি আমরা মোটামুটি বলতে পারি যে অনেক সহজ হয়ে যাবে আমাদের উচ্চারণে, স্পিকিং এ এবং কি রিডিং। তো দেখো মনোফথংস এবং ডিপথংস এর সমন্বয়ে আবার কি একটা ট্রিপথংস আছে। তো ট্রিপথংস গুলো দেখো তিনটা ভাবে একত্রিত হবে, তবে এর তার মানে এই না যে তিনটা আলাদা আলাদা উচ্চারণ করবে, একটা সাথে একটা খুব স্মুথলি মিশে যাবে। দেখো ই ক্যাপিটাল আই এবং কি ই স্মল ইটাকে উল্টানোর মতন, এটার উচ্চারণ হবে এইয়া, এইয়া, এইয়া। as in the words player, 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 sorry, player, player and player। দেখো প্রত্যেকটার মধ্যে কি এইয়া, প্রেয়া, লেয়া, প্লেয়া। তারপরে আমরা দেখছি একটা স্মল এ ক্যাপিটাল আই এন্ড স্মল ই এর উল্টো একটা শেপ, যার উচ্চারণটা হবে আইয়া, আইয়া। as in the words লেয়া, লেয়া, ঠাইয়া, মাইয়া। see লেয়া, ঠাইয়া, মাইয়া। তারপর আছে দেখো উল্টো সি প্লাস ক্যাপিটাল আই এবং স্মল এটা উল্টানো, এটার উচ্চারণ হবে ওয়াইয়া, ওয়াইয়া। তোমরা প্র্যাকটিস করতে ওয়াইয়া। as in the words loyal, loyal, royal, loyal, royal, loyal, etc. যাই হোক, আমরা যদি নাকি মনোফথংস, ডিপথংস এবং ট্রিপথংস গুলা আমরা আমাদের মতন করে, তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারো, দেখে যদি তোমরা কন্ট্রোল করতে পারো তাহলে দেখো তোমাদের জন্য কি রিডিং এ কখনো ভুল হবে না ইনশাআল্লাহ, আর কি স্পিকিং এ তোমরা খুব আগে এগিয়ে যাবে। তো আমরা এগুলো আমরা বাসায় প্র্যাকটিস করবো। আর তোমাদের সবাইকে স্বাগত অবশ্যই বেসিক ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে। তোমরা আসো, আইসা 2-4 দিন দেখো, যদি ভালো লাগে